হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এলাকায় আজকে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছো। আর বৃষ্টির পানি কিন্তু অনেক ঠান্ডা করছে, শরীরে পড়লে অনেক ঠান্ডা করছে। আর ধানের যে অবস্থা, ধান একবারে পাকার সময় এসে গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি ক্ষতি হতে পারে ধানের ক্ষেত্রে। সো আপনারা একটু জানাবেন যে ধানে বৃষ্টি পড়লে ক্ষতি হবে কি হবে না। দেখতে পারছো বৃষ্টি হচ্ছে, সামনের ক্যামেরায়